আজকে আমরা পাহাড়ে আইছি। দেখো, এখান থেকে আমরা অনেকগুলো ভেহিকেল কালেক্ট করব। আর আজকে এটাই আমাদের কালেক্টর হবে। চলো দেখা যাক কি দেখা যায়। ওয়াও, এটা কি? ওয়াও দেখো, ওয়াও নাইস একটি পুলিশ কার পেয়ে গেলাম। কালার কম্বিনেশন খুবই ভালো, একবারে মজবুত একটি পুলিশ কার। এটা রেখে দিয়ে চলো নেক্সট কি পাওয়া যায়। চলো আমরা পাহাড়ের উপরে উঠি, দেখা যাক আর কি পাওয়া যায়। ওয়াও, এটা কি দেখো। আও গাইস দেখো, আমরা মাটির নিচ থেকে বের করছি। এটা তো একটি জেসিপি কনস্ট্রাকশন কার, এটা দিয়ে অনেক কাজ করা হয়। চলো নেক্সট কি টয়েস পাওয়া যায় সেটা দেখি। ওয়াও, এটা কি দেখো গাইস। ওয়াও, আমরা বালুগুলো আস্তে আস্তে সরাই নিচ্ছি। দেখো, ওয়াও, এই তো দেখি এক পাওয়ার ট্রাক। নাইস পাওয়ার ট্রাক। আমরা আজকে এগুলো ক্লিন করব। চলো আর কি পাওয়া যায় দেখা যাক। ওয়াও গাইস দেখো, একটি হেলিকপ্টার। নাইস একটি হেলিকপ্টার এখানে আটকে আছে। এটা আমরা আস্তে আস্তে বের করি। দেখো গাইস, নাইস একটি হেলিকপ্টার। ওয়াও গাইস, একটি পুলিশ একটি হেলিকপ্টার পেয়ে গেলাম। নাইস। চলো আজকে আরও কালেক্ট করি, রেখে দিলাম কালেক্টরে। চলো আমরা এখান থেকেও কিছু ভেহিকেল কালেক্ট করব। চলো দেখা যাক কি পাওয়া যায়। আমাদের আগের ভেহিকেলগুলো হচ্ছে এগুলা। ওয়াও, ये क्या? ये तो देखिए एक स्पोर्ट कार। नाइस। चलो आ गया, আর কি পাওয়া যায়। और वाओ, ये तो देखिए एक দুতলা বাস। নাইস বাস। চলো আর কি পাওয়া যায়। চলো চলো। वाओ, ये तो देखिए एक धूली मैन। नाइस। वाओ वाओ नाइस। চলো আর কি পাওয়া যায়। চলো আমরা কালেক্টরকে সাথে করে নিয়ে যাই। চলো চলো চলো। ওয়াও ওয়াও, এ কি? এ তো দেখি একটি স্পাইডারম্যান কার। নাইস স্পাইডারম্যান কার। চলো আর কি পাওয়া যায়। ওয়াও, এই দেখো এটিতে একটি কাউ কার। নাইস হাম্বা। চলো আরও কালেক্ট করি কিছু ভেহিকেল। ওয়াও গাইস, আমরা এখন নদীর পাড়ে এসেছি। চলো এখানে কিছু ভেহিকেল আছে, আমাদের জানিয়েছে আমাদের টিম। চলো আমরা এইগুলো কালেক্ট করি। ওয়াও দেখো, অনেকগুলো ভেহিকেল স্রোতের মধ্যে দিয়ে ভেসে এসেছে। আও, আমরা এখন সবগুলো কালেক্ট করব। ওয়াও নাইস ভেহিকেল। আমরা আস্তে আস্তে এটা তীরে নিয়ে যাই। চলো। ওয়াও দেখো গাইস, অনেক সুন্দর সুন্দর ভেহিকেল এসেছে। ওয়াও ডুবে যাচ্ছে গাইস, দেখো। ওয়াও, চলো আমরা এগুলো আস্তে আস্তে নিয়ে যাই তীরে। ওয়াও গাইস দেখো। ওয়াও চলো, आओ गया आओ गया आओ गया आओ गया। ওয়াও নাইস নাইস। ওয়াও দেখো এগুলো आओ गया। এটাকে নিয়ে আসি এখন। চলো। ওয়াও নাইস। ওয়াও নাইস কার, একটি বাস, স্পাইডারম্যান বাস। আমরা কালেক্টরটি নিয়ে আসি এখন। চলো আমরা এগুলো তীরে নিয়ে যাই। চলো চলো। ওয়াও, এই যে আমাদের কালেক্টর। চলো এগুলো কালেক্ট করি। ওয়াও দেখো, একটি বেকু পেলাম। নাইস জেসিবি ক্র্যাঙ্ক। একটি বাস পেলাম। নাইস। ওয়াও, একটি ফায়ার ট্রাক। নাইস ফায়ার ট্রাক। ওয়াও ওয়াও গাইস দেখো, নাইস। এটা কালেক্ট করলাম। আমরা খবর পেয়েছি এখানে আরও ভেহিকেল আছে। চলো আমরা দেখি এটা নিচে কোনো ভেহিকেল আছে কি না। আমরা গাড়ি। ওয়াও, চলো চলো। চলো বিয়স, আরও কিছু ভেহিকেল কালেক্ট করি, দেখি এখানে কোনো ভেহিকেল পাওয়া যায় কি না। ওয়াও দেখো, এটা কি? একটি পাওয়ার ট্রাক, মিনি পাওয়ার ট্রাক। আমরা এটা ক্লিন করে নিই এখন একটু। ওয়াও, ক্লিন করা শেষ। চলো আমরা এটা কালেক্ট করি, রেখে দিলাম। চলো এখানে কিছু পাওয়া যায় কি না। ওয়াও গাইস, পাওয়া যাচ্ছে না তো। ওয়াও,
এই কি এটা দেখি ফার্মটাকের ব্যাক পার্ট, এটা একটু ক্লিন করে নেই, এটা রেখে দিই এখন কালেক্টরে। চলো আমরা কালেক্টরটা একটু সামনে নিয়ে যাই। থাক এখানে, আমরা চলি সামনে, দেখা যাক আর কি পাওয়া যায়। ওয়াও গাইস দেখো, আমরা খুঁজতেছি কোনো ভেহিকেল পাওয়া যাচ্ছে না। ওয়াও পেয়ে গেছি একটি মিনি ক্র্যাঙ্ক, নাইস ক্র্যাঙ্ক, ইয়েলো কালার ক্র্যাঙ্ক পেয়ে গেলাম একটি। চলো আর কি পাওয়া যায়। ওয়াও গাইস দেখা যাচ্ছে, এটা কি জানি, তোমরা দেখতে পাচ্ছ। ওয়াও একটি ট্রলি কার, নাইস ট্রলি কার। ওয়াও নাইস একটি ট্রলি কার পেয়ে গেলাম। চলো আর কি পাওয়া যায় দেখা যাক। ওয়াও আরেকটি ট্রলি কার পেয়ে গেলাম, নাইস। আজকে আমাদের ভেহিকেল কালেক্ট করা শেষ।